আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথা নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার শেরপুর উপজেলার কাপুরা গ্রামে। দর্শক বন্ধুরা, এই গ্রামে একজন উদ্যমী উদ্যোক্তা লিটন ভাই, তিনি দীর্ঘদিন থেকে ছাগল লালন পালন এবং এটির ব্যবসা করে আসতেছেন। আমার এখানে দেখতে পাচ্ছেন উন্নত জাতের সব ধরনের ছাগলগুলো এখানে রয়েছে। তিনি এখানে একটি সুন্দর ব্যবস্থাপনায় এই উন্নত জাতের ছাগলগুলো পালন করতেছেন এবং সারা দেশে এগুলো আবার বিক্রি করতেছেন। তার এখানে শেড ব্যবস্থাপনা এবং অন্যান্য কার্যক্রমগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা আজকে কথা বলবো লিটন ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করবো কেন এ ধরনের ছাগল পালনে আসা এবং কত বছর আগে এই ছাগল পালনের দিকে উদ্বুদ্ধ হলেন, এই ছাগল পালন বা ছাগল ব্যবসা কতটা লাভজনক, এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করবো লিটন ভাইয়ের ছাগল পালন সম্পর্কে বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। লিটন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার খামারে চলে আসলাম, জানতে চাই ছাগল পালন কত বছর আগে কিভাবে শুরু হলো? আসলে ভাই, ছাগল পালন শুরু শখ দিয়েই, শখ করে কিছু ছাগল কিনা পালতাম, যে সেখান থেকে আস্তে আস্তে কমার্শিয়ালে পরিণত হয়েছে। কত বছর আগে? 7 বছর। আপনি পেশায় এখন কি করেন বা এর আগে কি করতেন? আমার মূল বিজনেস গার্মেন্টস, পাশাপাশি ছাগলের ফার্মিং বা ছাগল ট্রেডিংও করি। আমার ইন্ডিয়া থেকে ছাগল এনে বিক্রি করাটাই মোটামুটি এটা মুখ্যই। খামারে কোন কোন জাতের ছাগল আছে? বিটল আছে, হরিয়ানা আছে, কোঠা আছে, সিরোহি আছে, তোতাপুরি আছে। এটা কোন জাতের? এটা কোঠা। এর বিশেষ বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য আসলে ছাগলগুলো দেখতে অনেক সুন্দর, শিং টিং গুলো অনেক ভালো হয় এবং ছাগল অনেক ভালো গ্রোথ আসে, অনেক বড় হয়। এইটার ওজন কিরকম? এইটার ওজন আপনার 85-90 কেজি। এর কি আরো স্বাস্থ্য হবে না এরকম? আরো স্বাস্থ্য হবে। এটা মাত্র 4 দাঁত, 43 হাইট আছে। বর্তমানে এটার বাজার দাম কেমন? আসলে ভাই, এই ছাগলটা বাংলাদেশেই প্রথম। আমার জানা মতে বাংলাদেশে এই ছাগল কারোর কাছে নাই। আচ্ছা আচ্ছা। এখন প্রথম আনছি। বাজারটা কেমন হবে নিজেরও আসলে এই মুহূর্তে অতটা অবজার্ভ করতে পারতেছি না। তো মার্কেট অবজার্ভ করতেছি কেমন হবে, এটা ইয়ার পরে রেটটা জানাবো। এটা কোন জাত? এটা বিটেল ভাই, এটা পাঞ্জাবি বিটেল। এটা ওজন কিরকম হবে এখন? এটা ওজন হবে 70-75 কেজি। কিরকম দাম পড়ে এগুলো আমাদের দেশে? এটার দাম পড়বে 85,000-90,000 টাকা। এটার ওই পায়ে চুড়ি এগুলো কি নিয়ে আসছিলেন বাইরে? এগুলো রাজস্থান থেকে নিয়ে আসছিলাম। কি কি দেখে চিনবে যারা পালন করতেছে? 1 নম্বর পারফেক্ট অরিজিনাল বিটের যে মালগুলো, শিংগুলো পিছন দিকেই আসবে। এটা যদি ক্রস হয় তাহলে শিংগুলো পিছন দিকে যাবে না। দ্বিতীয়ত আপনার এই পাঁচটা বিটেলের মুখে মোটামুটি ভালো একটা পাঁচ থাকে, তোতাপুরির মতো। এই ছাগলগুলো আমাদের দেশে ওয়েদারের জন্য খুব ভালো, পারফেক্ট। এটা ভাই তোতাপুরি, অরিজিনাল পিওর প্রান্স মুখের তোতাপুরি, তাই? পাঁচ ফেস। আচ্ছা, এ কি আপনার মেয়ে? জি, আমার মেয়ে। মামুনি, কেমন আছো? কি নাম তোমার? এটা একদম অরিজিনাল পিয়ার বিটের তোতাপুরি, পাঁচ ফেস। এই দেখেন এর মুখের, এই দেখেন টিয়া পাখির মতো। এটা কি মেল না ফিমেল? এটা মেল, পাঠা বাচ্চা। পাঠা। এটা ছোট বয়স না? ছোট বয়সের, বয়স 3.5 মাস 4 মাস। 3.5 মাসে এত বড় হয়েছে? রাজস্থানে ওদের ছাগলের গ্রোথ প্রচুর। এই অবস্থায় এর দাম কেমন হবে? 50-60 হাজার। ফিমেল গুলোর দাম কেমন পড়ে এরকম সাইজের? পাঠা বাচ্চাগুলোর চাইতে ফিমেল বাচ্চাগুলো 5-10 হাজার টাকা কম। কম? ফিমেলটার দাম কম? হ্যাঁ, ফিমেলটা একটু কম, পাঠাগুলো একটু বেশি। আচ্ছা। আর তোতাপুরি আসলে মূলত মুখের উপরেই ডিপেন্ড করে। এই মুখ যত ভালো হয়, যার যত ভালো তার তত দাম। আচ্ছা। মুখ খারাপ হইলে লোকাল ছাগল হিসাবে বিক্রি হয়। এইটা ভাই কোটার ফিমেল। আচ্ছা, এটা ফিমেল? এটা অ্যাডাল্ট ফিমেল, 2 দাঁত। এটা কি নতুন আসছে? এটা নতুন আসছে। এটাও আমার জানা মতে বাংলাদেশে নাই, এই প্রথম আমি আনছি। এই শিং তো বাঁকানো, এর কি বৈশিষ্ট্যটা? এটা বৈশিষ্ট্যটা এইটা কোটা ছাগলের। আচ্ছা আচ্ছা। তো এখানে তো অনেক কয়টা দেখতে পাচ্ছি, এগুলো আবার কোন জাত? এটা কোন জাত? এটা বিটেলের খাস। বিটল ছাগলগুলোর বৈশিষ্ট্য কি? অল্প দিনে খুব ভালো গ্রোথ আসে, ভালো ওয়েট হয়, মাংসের জন্য একটা পারফেক্ট ছাগল। এবং বিটেল ছাগলের দুধও অনেক ভালো হয়। এই পাশের এগুলো কোনটা কোন জাতের? এইটা আপনার অরিজিনাল পিওর কোট হয়, কিন্তু এটার স্কিনটা পুরা গোলাপি। দেখেন মুখটা গোলাপি কালার। আচ্ছা আচ্ছা। এর চামড়া টামড়া যা আছে সব গোলাপি কালার। ইন্ডিয়া থেকে আসছে তো কালার এরকম থাকবে না, একদম পিওর গোলাপি চলে আসবো। আনার পরে এখনো গোসল টোসল করানো হয় নাই। আর 4-5 দিন 10 দিন গেলে এর পুরা গ্লেজ চলে আসবো। এটা 100% গোলাপি অরিজিনাল কোঠা। যেটা আপনি কোটার ফিমেল দেখাইলেন, সেগুলোর দাম কিরকম পড়ে? হলো ভাই, কোটার ফিমেল গুলো অনেক দামি। কোঠার আবার একটা বৈশিষ্ট্য আছে ভাই, সেটা হলো কোঠার 90-95% বাচ্চা হয় পাঠা বাচ্চা।
ফিমেল ছাগলের প্রচুর দাম, ফিমেল ছাগল ইন্ডিয়াতে বিক্রি হয় না, যার কারণে ফিমেলগুলোর দাম বেশি। আমার যে ফিমেলটা দেখলেন এটা মিনিমাম 80,000 টাকা দাম আছে। ওইটা কোন জাত? এটা হরিয়ানা। হরিয়ানা ছাগলগুলোর বৈশিষ্ট্য কি? হরিয়ানা কোঠা প্রায় সেম ক্যাটাগরিরই, একটু ভিন্নতা, কালারের সাথে গ্রোথের সাথে একটু ভিন্নতা আছে। আমাদের দেশে বলে হরিয়ানা, ইন্ডিয়াতে বলে করলি কোঠা। তো শিরোহী সম্পর্কে একটু বলেন, শিরোহীটা কেমন? শিরোহী ছাগল ভালো, আমাদের দেশে ওয়েদারের জন্য পারফেক্ট ছাগল, মোটামুটি আমাদের দেশি ছাগল। এটা মাংসের জন্য খুব ভালো, দুধের পারফরমেন্সও ভালো শিরোহীর। এটা তো বিশাল, এটা কি এটা শিরোহীর ফিমেল। তো এটার এই যে ফিমেল গুলো বা মেল গুলো ছোট সাইজের আছে কি বাচ্চা? আছে, ছোট আছে, কেমন ছোট দামের আছে, মধ্যে মাঝারি থাকে আছে। এইগুলো 40,000 টাকা থেকে শুরু করে 80-85,000 পর্যন্ত আছে আমার কাছে। আর অন্য কোনো বিশেষ কোনো জাত আছে? বিটল আছে, এটা বিটলের ফিমেল। এই যে এর চোখটা দেখেন, এর চোখটা মার্বেল চোখ। আমাদের দেশে বিটলের অবশ্য 4 রকম চোখই হয়, মার্বেল হয়, ইয়েলো হয়, রেড হয়, কালো হয়, ব্ল্যাক হয়। তা আমাদের দেশে সাধারণত এই হোয়াইট কালারের চোখটাই বেশি চলে, যেটাকে আমাদের দেশে বলে মার্বেল চোখ। এটা 2বার বাচ্চা করছে, আবার কনসেপ্ট করছে 2.5 মাস। এটা তো সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা আবার কোন জাত? এটা বাহামা ক্রস গরু। এটা গরু কয়টা? বাবা বীজটা হচ্ছে আমেরিকান অরিজিনাল বাহামা অফিশিয়াল বীজ, যেটা গভর্নমেন্টে যেটা সাপ্লাই দেয়। আর মা ছিল শাহিওয়াল। লিটন ভাই একটু খাদ্য বিষয় বলবেন। ছাগল পালনে মূলত খাদ্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। খাদ্য সঠিক সময় দিলে গ্রোথটা ভালো থাকবে। আমাদের দেশে খামারিরা আসলে এক একজন এক এক রকম খাদ্য খাওয়ায়, কিন্তু আসলে পারফেক্ট খাবার যেটা মিক্সড রেশন যে খাদ্যটা তৈরি করে খাওয়ানো হয়, এই খাদ্যটাই পারফেক্ট। ইদানিং কিছু কোম্পানি 2-4টা ফিড বার করছে ছাগলের জন্য, স্পেশালি ফিড এতদিনও ছিল না, কিন্তু 2টা কোম্পানি বের করছে। তো ওদের সাথে আপনার মিক্সড করে খাবার যদি নিজে বানায় নিতে পারেন, এটাই সর্বোত্তম। 100 কেজি ভুট্টা, 20 কেজি ছোলা, 20 কেজি অ্যাঙ্কার, 20 কেজি পেরা, যেটাকে আমরা জব বলি, 20 কেজি সয়াবিন, মানে 100 কেজি ভুট্টার সাথে এই প্রোডাক্টগুলো 20%, এর সাথে আপনার 2% খাবার সোটা দেই, 2% ডিসিবি পাউডার দিই। খাবার সোটা দিলে ডাইজেস্টটা ভালো হয়, হজম শক্তি ভালো হয়, খাবার রুচি ভালো থাকে, গ্যাস পাতলা পায়খানা ভয়টা থাকে না। ডিসিবি পাউডার তো একটা ভালো ভিটামিন মিনারেল জিঙ্ক করা আছে। তা আমি মিক্সড রেশন খাবারটাই খাওয়াই, যার কারণে আমার ছাগলের ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, মিনারেলের অভাব খুব কম। তো সেক্ষেত্রে যে খাদ্যটা আপনি বানাচ্ছেন, এতে খরচ কিরকম পড়ে যায় খাবার? আসলে খাবারের দাম তো প্রচুর বেশি, আকাশচুম্বী হয়ে গেছে। প্রথম দিকে যখন বানাইতাম তখন তো 26-27 টাকা পড়তো কেজি, বর্তমানে প্রায় 37-38 টাকা পড়ে। একটা ছাগলকে দৈনিক কত গ্রাম খাদ্য দেন? চাহিদা মিটাতে যতটুকু খায়, তবে রেশিও আপনার আমার এই খাবারটা সকাল হাফ কেজি, বিকেল হাফ কেজি দিলেই আনাপ। পাশাপাশি আসলে দানাদারের উপর তো 100% ছাগল পালা যায় না। এখানে নিয়ম হচ্ছে 60% লতা পাতা আর 40% দানাদার খাবার ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে একটা ছাগলের জন্য দানাদার খাবার 1 কেজি দিন আনাপ। তারপর ছাগল প্রতি কেমন খরচ হয়? যদি একজন ফার্মার মোটামুটি নিজের সবকিছু দিয়ে করতে চায়, একটা ছাগল 50 টাকা খাওয়াইলে দিন আনাপ। লিটন ভাই, আপনি দীর্ঘদিন থেকে ছাগল পালন করছেন, আপনি সুন্দর একটা শেড করছেন। ছাগল পালনের জন্য কেমন শেড করতে হয়? মাটি থেকে মিনিমাম 3-3.5 ফিট 4 ফিট উপরে মাছা দিতে হয়। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকার ব্যবস্থা রাখতে হয়, এবং শীতের দিনে আবার পর্দা দিয়ে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থাটাও রাখতে হয়। সুস্থ থাকার জন্য সেটা একটা ভালো ভূমিকা পালন করে। আচ্ছা, আপনি নেস্টটা হচ্ছে স্লোপিং করে দিয়েছেন? আমার নিচটা আপনার 66 ডিগ্রি অ্যাঙ্গেলে স্লোপিং করা আছে। পেশাব পায়খানা করলে সব নিচে চলে আসে, 2-1টা যদিও থাকে আমরা মোটরের পাইপ দিয়ে পানি মেরে দিই, পানি মেরে দিলে একদম পরিষ্কার, প্রতিদিন একবার করে পরিষ্কার করা হয়। আচ্ছা, একটু রোগ ব্যাধি সম্পর্কে বলবেন। ছাগল পালনে এসে কি কি রোগ ব্যাধি দেখতে পেলেন, এবং গুরুতর রোগ কি হয়ে থাকে? ছাগলের মূল রোগটাই ঠান্ডা জ্বর, যেখান থেকে পিপিআরের জন্ম। আর এইটা আপনার যদি প্রতিরোধ করতে চান, সেই ক্ষেত্রে পিপিআর ভ্যাকসিনটা ইউজ করতে হবে মাস্ট। পিপিআর ভ্যাকসিন নিয়ে কোনো অলসতা চলবে না, কোনো স্যাক্রিফাইস নেই। পিপিআর কনফার্ম করতে হবে, আর আপনাকে কেয়ারফুল থাকতে হবে। ওর থাকার শেডটা পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার জায়গায় রাখতে হবে, শুকনো জায়গায় রাখতে হবে, তাহলে মোটামুটি এই রোগটা নিয়ন্ত্রণে থাকে। আচ্ছা, এই যে আপনাদের উপজেলায় আপনি ছাগল পালন করতেছেন, এখানে তো প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা সাপোর্টের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনাদের উপজেলা প্রাণী সম্পদ অফিস কেমন সাপোর্ট দিচ্ছে? আমি এক কথাই বলবো, তারা আমাদের যথেষ্ট সাপোর্টিং দেয়, যা প্রয়োজন সবই তারা করে। এই দিক থেকে তাদের কোনো অলসতা গাফিলতি নেই। আচ্ছা, এই যে ছাগল পালন করতেছেন, ব্যক্তিগতভাবে তো এখানে নিজেকেও লাভবান হতে হয়। এখানে অনেক টাকা ইনভেস্ট করা আছে, এই যে সুন্দর শেড করছেন, অনেক টাকা ইনভেস্ট করে এটা ব্যবসা করতেছেন। তো মাস শেষে এই ছাগল পালন থেকে কিরকম প্রফিটেবল হচ্ছেন? আসলে ভাই, মাস শেষে এরকম কোনো হিসাব তো কোনোদিন করে দেখি নাই, তবে আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আছি, ভালো চলতেছি। আচ্ছা, আমাদের দেশে অনেক শিক্ষিত তরুণ উদ্যোক্তারা এই যে ছাগল পালনে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি? নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ যেটা, আগে অভিজ্ঞতা দরকার। এই ছাগল পালতে গেলে অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। নতুন কেউ ছাগল করে ফার্ম করে গেইন করছে, এরকম রেকর্ড বাংলাদেশে নাই। অতএব আগে অভিজ্ঞতা অর্জন করুক, তারপরে ফার্ম করুক।
অভিজ্ঞতা ছাড়া ছাগল ফার্ম না করার জন্য আমি অনুরোধই করি। তো ভবিষ্যতে এই ছাগল পালন নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে? আমি তো মূলত বিজনেসম্যানই ছিলাম, ইন্ডিয়া থেকে পর্যাপ্ত ছাগল আনতাম, সেল করতাম। তো এখন নিয়ত করতেছি ইন্ডিয়া থেকে ছাগল টাগল নাই না, নিজে প্রোডাকশনে চলে যাবো। ফার্মে কিছু ছাগল ফিক্সড করে এইটা বাচ্চা টাচ্চা জন্মটা মানে ফুল প্রোডাকশনে চলে যাবো। লিটন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি সুন্দর একটা ছাগল খামার করেছেন, এখানে এটার সাথে জড়িত আছেন, ব্যবসা করতেছেন। আমরা আশা রাখবো আমাদের এই উন্নত জাতের ছাগলগুলো আমাদের দেশের খামারি ভাই যারা খামার করতে চাচ্ছে তাদেরকে ভালো মানের ছাগল আপনি দিতে পারবেন। এসব ব্যক্ত থেকে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বলছিলাম উদ্যোক্তা লিটন ভাইয়ের সঙ্গে। তার এখানে উন্নত জাতের ছাগল পালন সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। তিনি একটি সুন্দর ব্যবস্থাপনায় এই উন্নত জাতের ছাগলগুলো লালন পালন করতেছেন, আবার এগুলোকে সেল করে এখান থেকে মোটা অঙ্কের অর্থ উপার্জন করতেছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন আমাদের দেশে ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। তবে এখানে এই ছাগল পালন সম্পর্কে আপনাকে জানতে হবে, সঠিক ব্যবস্থাপনায় লালন পালন করতে হবে, তাহলেই কিন্তু লাভ নিয়ে আসা সম্ভব হবে। এখানে আমরা দেখেছি শেডটা অনেক সুন্দর করা হয়েছে, তারপরে খাদ্য ব্যবস্থাপনা, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল উন্নত জাতের ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।